বিশ্বের সবচেয়ে বড় বিমান কতটা শক্তিশালী এবং কত বড় হতে পারে? আসুন জানি আন্তনভ N-225 মিডিয়া কার্গো বিমানের ক্ষমতা সম্পর্কে। বিমানটি সম্পর্কে বলতে গেলে এর দৈর্ঘ্য 84 মিটার এবং উচ্চতা 18.1 মিটার। বিমানটি সর্বোচ্চ 640 টন ওজন নিয়ে প্রতি ঘন্টায় 850 কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। এতে মোট 32টি হুইল থাকায় সহজে ভারী মালামাল পরিবহন ও নিরাপদে ল্যান্ডিং করত। এটিকে স্পেশালি সোভিয়েত মহাকাশ কর্মসূচির জন্য বানানো হয়েছিল, বিশেষ করে বুরান স্পেশাল শাটল ও অন্যান্য রকেট উপাদান পরিবহনের জন্য। 2009 সালে 190 টন একক কার্গো বহন করে বিমানটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়ে। কিন্তু দুঃখজনক বিষয় হলো 2022 সালে 24শে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় বিমানটি ধ্বংস হয়ে যায়।